ইয়ামাহা FZS V3 মিটার। দেখতে পাচ্ছেন ডিসপ্লেটি বার্ন হয়ে গেছে, অরেঞ্জ কালারের মতো হয়ে গেছে এটি। তো এখানে কোনো ক্লিয়ারিটি বোঝা যাবে না, আর ডিসপ্লেতে কোনো ডিজিটই বোঝা যাবে না, দেখতে পাচ্ছেন। তো এটি রিপেয়ার করার পরে অরিজিনাল স্টক কন্ডিশনে কি থাকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটি রিপেয়ার করার পর অরিজিনাল এরকম কন্ডিশন থাকে, বা নতুন যখন মিটার থাকে এরকম কন্ডিশন থাকে। তো দেখতে পাচ্ছেন ক্লিয়ারিটি একদম অল ডিজিট বোঝা যাচ্ছে, ক্রিস্টাল ক্লিয়ার। তো সাকসেসফুলি মিটারটি রিপেয়ার হয়ে গেছে। তো এখানে ট্রিপ বাটনটি চেঞ্জ করে দিয়েছি, যাতে পরবর্তীতে আগের যে বাটনটি ছিল ওটি পুরনো হয়ে গেছিলো, যাতে এটি ড্যামেজ হয়ে জল না গিয়ে এতে ড্যামেজ না হয় পরবর্তীতে সময় মিটারটি, সে কারণে এটি চেঞ্জ করে দিয়েছি।